গুড মর্নিং। আমার টমেটো গাছে কিন্তু টমেটোগুলো পেকে উঠেছে, দুটো একদম পেকে গেছে আর 3-4টে পাক ধরেছে। ভালোভাবে একটু পাকুক, তারপরে টমেটোগুলো তুলবো। অনেকটা বেলা হয়ে গেছে, ছাদে এসছি। সবার আগে একটু নিজে গাছ দেখি, তোমাদেরও একটু দেখাই, দেখাতেও ভালো লাগে আর নিজেরও দেখতে ভালো লাগে। কালকে গাছে একটু ওষুধপত্র দেওয়া হয়েছে, হয়তো ব্লগে দেখেই নিয়েছো। তো আসলে একটা জিনিস খুঁজে পাচ্ছি না, হয় কি ঠিক জায়গায় ঠিক মতো জিনিস না রাখলে মানে হয়তো গুছিয়ে রাখি, আবার সময় পাই না, এরকম হয়, মনে থাকে না আর কি। আজকে একটা জিনিস পার্সেল এসছে, দেখাবো তোমাদের। খুব কাজের জিনিস, ব্লগে দেখিয়ে দেবো। কম দামি কিন্তু কাজের। দেখি জিনিসটা ভালো এসছে কি আসেনি সেটা তো আমি জানি না, এখনও আনবক্সিং করিনি। ভাবলাম তোমাদের সাথে জিনিসটা এসছে আর তোমাদের সাথে আনবক্সিং করব। তো কতগুলো এই যে এখানে টব ফাঁকা হয়েছে, যেগুলোর মাটি এর মধ্যে দিয়ে দেওয়া হবে। ভুতু উপরে ওই যে এখানটা বসে আছে, আর এই যে এনি তাকে বকে বকে ভয়। কালকে টবগুলো পরিষ্কার করেছে, আবার চাদটা নোংরা হয়েছে তো আবার একটুখানি পরিষ্কার করতে হবে। একদম যা তা অবস্থা হয়ে আছে। এই এই দেখো পশমগুলো একেবারে খাড়া করে দিয়ে টেরা চোখে তাকাচ্ছে, এসব দেখতে বেশ ভালো লাগে, তাই না? তো কালকে ছাদটা এই গাছগুলোর মানে টবগুলো পরিষ্কার করা হয়েছিল, কিন্তু এখানেই ফেলে দেওয়া হয়েছে। ছাদ পরিষ্কার করতে হবে, সন্ধ্যা হয়ে গেছিলো আর করবার সময়ও হয়নি। তো ছাদটার এই যে এই কম্পোস্ট সারটার এগুলো দিয়ে মাটিটাকে একদম সেট করে এই টবে টবে রেখে দেবো। আবার ধরো কিছু গাছ রিপোর্ট করব যখন, তখন ওই মাটিগুলো দিয়ে দিতে পারবো। যাই হোক, এই হচ্ছে গাছের আপডেট। টমেটোগুলো বেশ ভালো লাগছে আর কি, লাল লাল হয়েছে তো দেখতে বেশ ভালো লাগছে। আজকে কিছু শীতের পোশাক ধীরে ধীরে তুলছি আমি, যেগুলো মনে মনে ভাবছি আর পরবার দরকার নেই সেগুলো কেচে তুলছি, আর যেগুলো শাল টাল এগুলো সবসময় কাচি না, রোদে দিয়ে দিয়ে তুলে রাখি। তো 3খানা চাদর একদিন করে হয়তো পরেছি, ওই জন্য ওইগুলোকে রোদে দিয়ে নেব। এগুলো একদিন করে পরেছি, ভাবলাম এগুলো আর কেচে দরকার নেই, রোদে দিয়েই তুলে দিই। রোদটা বেশ ভালোই উঠেছে। আর আমার কর্তা কিছু ওর নিজের সোয়েটারপত্র ভিজিয়ে দিয়েছে, সেগুলো কেচে নিচ্ছে, আমি এগুলো দিচ্ছি। এখনও রান্নাবান্না শুরু করিনি, ব্রেকফাস্ট করিনি, কিছু না। আরেকজন স্নান করেছে ঠান্ডায় বোধহয় কাঁপতে কাঁপতে, আর নটু গেছে ডাকতে। এই চাদরটা একদিন পরেছি। এই চাদরটার একটা কি ভালো গুণ বলো তো, হালকা শীতে যে কোনো শাড়ির সঙ্গে ম্যাচ করে, ভালো লাগে। এরকম একটা চাদর যদি কালেকশানে না থাকে কিনে নিও, বেশি একটা দাম নয়, কিন্তু সব শাড়ির সাথে পরা যায়। ঘরে নাকি একটা বিড়াল ঢুকেছে, তাই হম্বি তম্বি করছে গিয়ে। হ্যাঁ, ও তুমি ওকে এই জন্য ডাকছিলে? ও, আমার কর্তা ডেকেছে তারপরে গেল, এখন গিয়ে হম্বি তম্বি করছে। এতক্ষণ এই ভুতুর সঙ্গে করলো হম্বি তম্বি, এখন গেছে। এমনি শান্ত, খুব একটা আওয়াজ পাওয়া যায় না নটুর, কিন্তু মাঝে মাঝে যখন চেঁচিয়ে চেঁচায় তখনই পাওয়া যায়, খুব কমই সেটা। জবা গাছের ডাল কিন্তু বেশ কিছুদিন আগে কেটে দিয়েছি। তোমরা জিজ্ঞাসা করছিলে না জবা ফুল গাছ কীভাবে কি যত্ন করবে বা কি, ডাল কেটে দিয়েছি, এখন পাতাগুলো গজাচ্ছে। এই টাইমে যদি এখনও না কেটে থাকো কেটে দিও, তাহলে গরমে ফুলটা ভালো পাওয়া যাবে। আয় আয় হয়ে গেছে, হয়ে গেছে, চলে আয়। কি হম্বি তম্বি হয়েছে? হয়েছে হম্বি তম্বি? এটা কত বছর আগের মনে আছে? মানে প্রত্যেক বছর বের করে আর চুটিয়ে পড়ে, কিন্তু ভালো আছে।
সোয়েটারটা খুব ভালো আছে বলে বাতিলও করে না, না কালার নষ্ট হয়েছে না কিছু। আর 200 টাকা দিয়ে কিনেছিলাম তখন। শ্রেয়ার বাবা এসেছিল, শ্রেয়ার বাবা দিয়ে গেল। ওখানে পেঁয়াজ কলি ওদের চাষে মনে হয় হয়েছে, পেঁয়াজ কলি, বেগুন, আর এখন আলু চাষ হচ্ছে, আলু শাক। আজকে এগুলো ফ্রিজে তুলে রাখি, ফ্রিজে বেগুন টেগুন অনেক কিছুই রয়েছে। বেগুনও রয়েছে অনেক। আলু শাকটা করবো না, তার কারণ হচ্ছে বেতো শাক কালকে করা রয়েছে। বেতো শাকটা দুজনে খেলে কি হয়, খুব অল্প করা যায় না, তো শাক যেটা আছে সেটা আজকেও হয়ে যাবে। ওই বেতো শাকটা তো হবেই। আর বিকেলে করব হচ্ছে বাদাম পুরি সঙ্গে আলু চচ্চড়ি, বিকেলের মেনু ফিক্সড। আর সকালে কি করব সেটা এখন ভাবছি। অনেকগুলো বেগুন রয়েছে, একটা বেগুন পোড়া দিয়ে দিই, কারণ আজকে তো বুধবার। এরপর কি হবে, কালকে থেকে বৃহস্পতি শুক্র শনি 3 দিন পোড়া খাবো না, তাই একটা বেগুন পোড়া দিয়ে দেবো। আর শ্রেয়াদের বেগুনটা একদম টাটকা রয়েছে, ওটা দেখি পরে আবার কি করব ভাববো। কি করব, আমার কথা বাজারে গেছে, মাছও আনতে পারে আবার ডিমও হতে পারে, কোনটা করবো এখনো ঠিক নেই। সকালবেলা উঠেই দুজনে ব্রেকফাস্ট করতে করতে আলোচনা করলাম কি রান্না হবে। আমার মনে সবারই এটা একটা হয় যে ঘুম থেকে উঠে কি রান্না হবে, বা আগের দিন রাতে ঠিক হয় কি রান্না হবে। আমার শ্বশুরমশাই যিনি আগের দিন রাতে ঠিক করে দিতেন, বলতেন যে আজকে কালকে বৌমা এই রান্নাটা হবে। যেদিন মারা গেলেন সেই দিনও কিন্তু আমাদের রান্নার মেনু ঠিক করে দিয়েছিল, বলেছিল সোয়াবিনের তরকারি হবে। মিশো থেকে এই পার্সেলটা এসছে, পরে তোমাদের দেখাবো, কাজ করতে করতেই দেখিয়ে দেবো। একটা ছোট্ট মাদুর আছে, এই মাদুরটার মধ্যে একটু ডিআইওয়াই কাজ করব। তো এটা রান্নাবান্না শাড়ি, রান্নার ভিডিও একটা শ্যুট করবো বললামই, বাদাম পুরি। সেই বাদাম পুরিটা করে রান্নার ভিডিও শ্যুট টুট হয়ে যাবে, লাঞ্চ টাঞ্চ সারবো, তারপরে ওটা করবো মনে মনে প্ল্যান। নটু এখান থেকে বসে বসে সবাইকে দেখে, সবাইকে দেখবে বসে বসে, কে কি করছে, কে খেলছে। নটু বলে ডাকলে আমি ভাবি নটুকে ডাকছে। আরে বসে বসে এখান থেকে দেখবে। একদিক দিয়ে হচ্ছে বেগুন পোড়া, এখানে ডিম সেদ্ধ করতে দেবো। বাদাম আমার কর্তার ভীষণ পছন্দের, তাই এই বাদাম দিয়ে আজকে বাদাম পুরি করব। আগে রান্নাটা করে নিই, তারপরে ওই ভিডিও রান্না শ্যুট করব। একদিকে দিয়েছি বেগুন পোড়া, আর একদিকে 3টে ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। নটু সেদ্ধ ডিম খাবে, আমাদেরটা একটু ডিম কষা করে নেব। একবেলারই ডিম করব, ওবেলা বাদাম পুরি করব সঙ্গে আলু চচ্চড়ি। একদিক দিয়ে ঘর সংসারে কাজ করছি, আরেক দিক দিয়ে রান্নার ভিডিও শ্যুট করছি। এটা হচ্ছে বাদাম পুরির পেস্ট। এই রেসিপিটা আমি শঙ্করিস কিচেনে আপলোড করব, তোমরা দেখো কিন্তু। নটুর ডিমটা তো নটুর বাটিতে দিয়ে দিয়েছি, আর আমাদের এই যে শুধুমাত্র 2টো ডিমের কষা, একদম কষা কষা করেছি, কোনো ঝোল করিনি। আর নুন দিয়ে পেঁয়াজ লঙ্কাটা বেশ কচলে কচলে নরম করে নিয়েছি, বেগুনের সাথে মাখিয়ে নেব। এই যে এই 3টে রান্না, বেতো শাকটা কালকেকার, ডিম কষাটা আজকে করেছি। আর ডিম কষাটা দেখতে তো খুবই ভালো হয়েছে, আশা করছি খেতেও ভালো হবে। আর এখানে আছে বেগুন পোড়া, এদিকে ময়দাটাও কিন্তু মেখে সেট করা হয়ে গেছে। আর বাদাম পুরির এই যে বাদামের যে গুলিগুলো, সেগুলোও কিন্তু আমি রেডি করে রেখেছি। এদিকে আলুর তরকারিটাও হয়ে গেছে। অর্ধেক ভিডিও শ্যুট করে ছাদে চলে এসেছি, এখন ওই যে চাদর টাদরগুলো রোদে দিয়েছিলাম তো সেগুলো তুলে নিচ্ছি। লাঞ্চ সারতে সারতে 3:30 হয়ে গেছে। আর স্নানের সময় দুটো একটা ভেজানো ছিল যেগুলো, সেগুলো কেচেছি। এখন এই যে চাদর টাদর এগুলো সব তুলে দিলাম। আর একটা জিনিস আজকে মাটিতে মেশাবো, এরপর আর আজকে আর মানে বিশ্রাম করব না,
ভিডিও শ্যুট বাকি আছে, অর্ধেক হয়েছে তো, অর্ধেক বাকি আছে, সেই অর্ধেকটাকে কমপ্লিট করতে হবে। বাজার থেকে এই যে খোল এনেছে, 1 কেজি খোল 50 টাকা দাম নিয়েছে। এই খোলটার অর্ধেকটা মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। আর এখন গাছ পোঁতা হবে না, মাটির সঙ্গে জাস্ট মিশিয়ে রেখে দেওয়া হবে। কিছুদিন পর মানে অন্তত 15 দিন এরকম থাকবে, তারপরে গাছপালা পোঁতা হবে। তো বাকিটা ধরো এমনি রেখে দেবো, গুলে গুলে জলে গুলে যেরকম দেয় সেরকম দেবো। আর অনেক দিন খোল আনা হয় না, এবার আনা হলো, অনেক দিন পর আনা হলো। অর্ধেকটা দিন তোমার অর্ধেকটা দেবো। একদিন এমনি একদিন কোনো গাছে পচিয়ে তারপরে দেবো। এই গাছটাতে পোকা ধরেছে, টেবিল কামিনীতে, এইটাতে একটু ফাঙ্গাসাইড দিতে হবে। যে লঙ্কা গাছটাতে দিয়ে দেবো, তার আগে লঙ্কাগুলো তুলে নেওয়া হচ্ছে। লঙ্কা গাছটা একটু কেমন কেমন হয়ে গেছে। এই লঙ্কাটা শুনে থাক, রান্না করবো। তা কতগুলো হয়েছে দেখো। কত 3, 5, 10টা। এই হাতে 5টা, এই হাতে 5টা। আঙুরও 5টা, লঙ্কাও 5টা। এইটা থেকে এটাতে আছে একটা আছে, ওই পাশে পাকা আছে একটা, ওটাও তুলে নয়। এই গাছগুলোতে একটুখানি না, ওটা তো মনে হয় খসে গেছে। ওই পিছন দিকে একটা রয়েছে, সে তো তাই তুলেই নেবে। না না, বললো দেখেছি আর এই যে এগুলো খারাপ খারাপ হয়ে গেছে, তো ওষুধ দিয়ে দিই, ফাঙ্গিসাইড দিয়ে দিই। স্প্রে বোতল কেনা হয়েছে, কিন্তু স্প্রে বোতলে স্প্রে করা যাচ্ছে না, এরমভাবে দেওয়া ছাড়া উপায় নেই। লেবু গাছটাও ফাঙ্গিসাইড দিয়ে দিয়ে এটাকে ঠিক করা হয়েছে। এটাতেও ভীষণ পোকা ধরে গেছিল। বাদাম পুরি হবে, বাদামের গুলি করা রয়েছে, এর মধ্যে অনেক কিছু পড়েছে, শুধু বাদাম দিয়ে নয়। তার জন্য শঙ্করিস কিচেন দেখতে হবে। ময়দা মাখা রয়েছে। এবার আবার ভিডিও শ্যুট করব। এখন 4:10 ভিডিও শ্যুট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 4:30। তো একবারে চাই খেয়ে নিই, আর আমার কর্তা চা করে নিয়ে হাতে আছে চা, দুজন মিলে খা। খেয়ে বলো কেমন হয়েছে। আমার তো বাদাম খুব মানে প্রিয় জিনিস। ঘুরতে ফিরতে বাদাম এমনি এমনি খাওয়ার থেকে চুরি করে খেতে বেশি ভালো লাগে। হ্যাঁ, ঘুরতে ফিরতে যে মানুষটা বাদাম খায় তাকে আজকে বাদামের কচুরি করে খাওয়ালাম। দেখো, খেয়ে দেখো কেমন লাগে। আজকে আর বিস্কুট নিয়ে নিই, একটা করে, রাত্রিবেলা জমে যাবে। একটা করে কচুরি আর সঙ্গে চা। রাতে খাবার জমে যাবে। মিশো থেকে কি এসছে সেটা তো দেখানোই হয়নি, খেয়ে নিয়ে দেখাবো। বাদাম পুরি খেলে বলো
বাদাম পুরি ভালো লাগছে, আরও কম খরচায় বাদাম দীঘা করা যেত। আচ্ছা, মিশো থেকে যেটা অর্ডার করেছি সেটা আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে নিই কী অর্ডার করেছি। আমরা ধরো যারা ঘর সংসারী মানুষ, তাদের দেখবে ঘরের মধ্যে প্লাস্টিকের প্যাকেটে এটা ওটা জিনিসপত্র আসে, আর সেই প্লাস্টিকের প্যাকেটগুলো এদিক ওদিক পড়ে থাকে। সেটা ঘরটা নোংরা হয়ে থাকে, দেখতে ভালো লাগে না। হয়তো আমাদের একটা ছোট্ট প্যাকেটের দরকার, পেলাম একটা বড় প্যাকেট, অর্গানাইজ করা থাকে না। সেই জন্য আমি দুটো অর্গানাইজার কিনেছি। সেই অর্গানাইজারটা তোমাদের সাথে শেয়ার করব। চলো এবার আনবক্সিং করি। এরকম দুটো জিনিস এসছে, আর কি জিনিসটা সেটা একটু দেখাই। এটা হচ্ছে একটা প্লাস্টিক প্যাকেট রাখার ব্যাগ। দুটো মানে দুটো এসছে। দুটো দু কালারের এসছে। আমরা প্লাস্টিকের প্যাকেটগুলো এর মধ্যে রাখবো, পরপর পরপর রাখবো, আর যখন আমাদের প্রয়োজন হবে এখান থেকে বের করে নেব। এগুলো কোথাও ঝুলিয়ে রাখলেই হবে। এই দেখো, এই প্লাস্টিকটা তো কত বড়, আমি এগুলো এক জায়গায় জড়ো করে রেখেছি। আবার এইগুলো কত ছোট, এটা ছোট, এগুলো ছোট। আবার এইটা তুলনামূলক বড়। তো ছোটোগুলোকে আমি একটা জায়গায় রাখবো, আর বড়গুলোকে একটা জায়গায় রাখবো। তো কীভাবে রাখবো দেখো, এই যে ছোট প্যাকেটটা এইভাবে যাই আসুক না কেন আমরা এরকমভাবে রেখে দেবো। অর্ডার করার পর সব জমিয়ে রেখেছি। এরকম হয় কাউকে কিছু দিতে যাব, তখন দেখি হয়তো পেলামই না। ছোটোগুলোকে এক জায়গায় রাখছি, আর বড়গুলোকে আমি এক জায়গায় রাখবো। তাতে আমার যখন দরকার পড়বে আর কি, আমি জানবো যে এইটার মধ্যে ছোটোটাই আছে। দেখো, তাই ভরে গেল, আর দেখাও যাচ্ছে। আমার যখন প্রয়োজন হবে তখন আমি কি করব, এটা ধরো টাঙানো রয়েছে, এটা ধরো কোথাও ধরো এটা ঝুলিয়ে দিলাম, আর এই যে এরকমভাবে আমার প্রয়োজন অনুযায়ী আমি এই যে এরকমভাবে বের করে নেব। এই হচ্ছে অর্গানাইজার। এবার এই মাদুরটায় কাজ করব। বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না? না, পুরোটা হলে বোঝা যাবে। এরকম তো হয়ে অর্ধেক হয়েছে। চাটা খেয়ে এই এতটুকু কাজ করলাম, মাদুরের উপর একটা কাজ করছি। যেই কাজটা কি পারপাসে ইউজ করব সেটা তো পরে দেখাবো। খুব ভালো না হলেও ওই একটা দাঁড়াবে। যাই হোক, ফাইনাল তো তোমাদের দেখাবো। আজকে তো হবে না, এতটুকুই করলাম। এরপর এডিটিং করতে বসতে হবে। এখন শুয়ে এডিটিং করব। এখন আর মানে যতটুকু হয়েছে এটুকু ছেড়ে দেবো, বাকি আবার পরে যখন করব তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি পারপাসে ইউজ করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটা প্ল্যান চলছে, আমার মাথার মধ্যে চলছে। তো এইটুকুই দেখলে কেমন হয়েছে বলবে। এই তুলি ধোয়া হয়ে গেল, আর এই রঙের ঢাকনা বন্ধ হলো, জায়গাটা জায়গায় থাকলো। এটা শুকনো হোক, বাকি কাজ পরে হবে। চলো, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আমার এখনো কাজের মানে শেষ হয়ে গেল এমন নয়, এখন হচ্ছে এডিটিংয়ের কাজ। এখন শুয়ে ওইটাই করবো।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।